টেম সাইজ এক পিস কোকাটেল পাখির বাচ্চা আজকে আমরা পাঠাবো কালিয়াকৈরের উদ্দেশ্যে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পাখিটাকে বক্সের ভিতরে উঠায়ে বক্সের উপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার ক্লিয়ারলি উল্লেখ করে আমরা এখন যাব বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। দেন আশা করি খুবই দ্রুত পাখিটাকে বাসে উঠাই দিতে পারবো। দেন আর আছে দেখেন পরে ইউনিটি ম্যানেজার কিছু টাকা করেন কিছু করে দেন সো ফাইনালি ধন্যবাদ জানাবো সুজন ভাইকে। উনি কিন্তু পাখিটা রিসিভ করা মাত্রই আমাদেরকে পাখির একটা সুন্দর ভিডিও পাঠিয়েছেন, পাখিটা একদম বক্স থেকে বের করা পর্যন্ত, এবং সেই সাথে সুজন ভাইকে আমরা আগেও যে পাখিটা দিয়েছিলাম সেইটারও একটা ফুটেজ উনি আমাদেরকে পাঠিয়েছেন। তো অনেক অনেক শুভকামনা সুজন ভাইয়ের নতুন পাখিগুলোর জন্য।